তো বন্ধুরা আমরা এখন ওপেন করছি স্টার্ন রেলওয়ের অফিসিয়াল ওয়েবসাইট। আপনারা অন স্ক্রিন দেখতে পাচ্ছেন। অফিসিয়াল ওয়েবসাইট থেকে একটা নতুন চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে মাধ্যমিক পাস থেকে শুরু করে আপনারা এখানে আবেদন করতে পারবেন। ছেলে মেয়ে উভয় এখানে আবেদনের যোগ্য। আবেদন করার জন্য কোনো আবেদনের ফিস দিতে হবে না, সম্পূর্ণ বিনামূল্যে আপনারা এখানে আবেদন করতে পারবেন। রাজ্যের প্রতিটি রেল স্টেশনে কর্মী নিয়োগ করতে চলেছে। বিস্তারিত আজকের এই ভিডিওতে আলোচনা করব। আলোচনা শুরু করবার পূর্বে বন্ধুদের কাছে ছোট্ট একটা অনুরোধ, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশন অন করে রাখবেন, পরবর্তীতে এরকম লেটেস্ট আপডেটগুলো সবার আগে পাওয়ার জন্য। যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে জানিয়ে অসংখ্য ধন্যবাদ। ভিডিও ভালো ভিডিওটিতে অতি অবশ্যই একটি লাইক করবেন এবং আপনাদের বন্ধুদের সাথে আপনাদেরকে দেখার জন্য বা তাদেরকে ইনফরমেশন দেওয়ার জন্য ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন। কোন জেলা থেকে ভিডিও দেখছেন, কীরকম ভিডিও পছন্দ, ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাহলে সেই সমস্ত জেলার ভিডিও বা সেই সমস্ত ভিডিও সবার প্রথমে প্রকাশিত করা হবে। দর্শকরা যে জেলা থেকে বেশি করে আমাদের কমেন্ট করবেন সেই জেলা ভিডিও সবার প্রথমে আমরা প্রকাশিত করব। তো চলুন বন্ধুরা, বেশি দেরি না করে আমরা একেবারে বিস্তারিত বিষয়ে চলে যাব। তো বন্ধুরা আমরা একেবারে বিস্তারিত বিষয়ে চলে এসেছি। আপনারা অন স্ক্রিন নিয়োগের নোটিশ দেখতে পাচ্ছেন। রেলওয়ে রিক্রুটমেন্ট সেল, স্টার্ন রেলওয়ে, 56 সিআর এভিনিউ, কলকাতা 700012। নোটিফিকেশন ফর এঙ্গেজমেন্ট অ্যাপ্রেন্টিসশিপ ফর দ্য ইয়ার 2020-21। নোটিশ নাম্বার এখানে দেওয়া রয়েছে অ্যাপ্রেন্টিস নোটিশ নাম্বার। তো এখানে যেটা দেওয়া রয়েছে শিডিউলটা আমরা এখান থেকে দেখে নেব। ডেট অফ পাবলিকেশন অফ নোটিফিকেশন অন ওয়েবসাইট 1/10/2021 এই নোটিশটা প্রকাশিত হয়েছে, যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেই অফিসিয়াল ওয়েবসাইটে। ওপেনিং ডেট অ্যান্ড টাইম অফ অনলাইন অ্যাপ্লিকেশন শুরু হচ্ছে 4/10/2021 10টা থেকে। ক্লোজিং ডেট অ্যান্ড টাইম অফ অনলাইন অ্যাপ্লিকেশন 3/11/2021 6টা পর্যন্ত আপনারা এখানে অনলাইন আবেদন করতে পারবেন। ডেট অফ ডিসপ্লে অফ লিস্ট অফ সিলেক্টেড ক্যান্ডিডেট, অর্থাৎ সিলেক্টেড ক্যান্ডিডেটের নাম 18/11/2021 আপনারা অফিসিয়াল ওয়েবসাইট থেকে পেয়ে যাবেন। স্টেট উইজ ইউনিটি অ্যান্ড কমিউনিটি উইজ ব্রেকআপ সোল্ট এখানে দেওয়া রয়েছে। হাওড়া ডিভিশনে কী কী নিয়োগ করছে এবং কোন ক্যাটাগরি কতগুলো ভ্যাকান্সি রয়েছে এখানে কিন্তু দেওয়া রয়েছে। এখানে যেরকম প্রথমে দেওয়া রয়েছে ফিটার, হাওড়া ডিভিশনে রয়েছে ফিটার, টোটাল 281টা ভ্যাকান্সি রয়েছে। ইউআর ক্যাটাগরি 100টা রয়েছে, এসসি ক্যাটাগরি 44 রয়েছে, এসটি ক্যাটাগরি 25টা রয়েছে। এই সমস্ত এখানে বিভিন্ন রকম পদে নিয়োগ করছে, অর্থাৎ ট্রেডগুলোর নাম এখানে রয়েছে। এই সমস্ত যোগ্যতা আপনাদের থাকলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। যেরকম এখানে শিয়ালদা ডিভিশনে রয়েছে ট্রেড নেম এখানে দেওয়া রয়েছে, কী কী নিয়োগ করছে, কতগুলো ভ্যাকান্সি রয়েছে, ক্যাটাগরি সেখানে কিন্তু দেওয়া রয়েছে। এখানে যেরকম ফিটার, ইলেকট্রিশিয়ান রয়েছে, টোটাল 430টা ভ্যাকান্সি অর্থাৎ শূন্যপদ রয়েছে শিয়ালদা ডিভিশনে। এর জন্য ইউআর ক্যাটাগরি 175টা রয়েছে, এসসি ক্যাটাগরি 64 রয়েছে, এসটি ক্যাটাগরি 32টা রয়েছে। এই সমস্ত বিষয়গুলো আপনারা দেখে নেবেন। প্রতিটি ডিভিশনে নিয়োগ করছে, অর্থাৎ কলকাতার মধ্যে যে সমস্ত ডিভিশনগুলো রয়েছে সেই সমস্ত ডিভিশনে কিন্তু এই বিভিন্ন রকম পদে নিয়োগ করছে। এলিজিবিলিটি কন্ডিশন এখানে দেওয়া রয়েছে। এজটা এখানে বলেছে 15 থেকে 24 বছর বয়স পর্যন্ত আপনারা এখানে আবেদন করতে পারবেন। সরকারি নিয়ম অনুসারে আপনারা এখানে বয়সের ছাড়গুলো পেয়ে যাবেন। এখান থেকে আপনারা বিস্তারিত বিষয় দেখে নেবেন। নিয়োগের নোটিশ ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, সেখান থেকে ডাউনলোড করে বিস্তারিত বিষয় দেখে নিয়ে তারপরে আপনারা আবেদন করবেন। এডুকেশন কোয়ালিফিকেশন এখানে বলেছে ক্লাস 8 পাস হয়ে থাকলে আপনারা এখানে আবেদন করতে পারবেন, বা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পাস হয়ে থাকলে কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন। এর জন্য আপনাদের আইটিআই সার্টিফিকেট থাকতে হবে, সাথে 50% মার্কস আপনাদের থাকতে হবে। যে কোনো রিকগনাইজ স্কুল বা সরকার স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে আপনাদের মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পাস করে থাকতে হবে, তবে কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন। মেডিকেল ফিটনেসের ব্যাপারগুলো এখানে দেওয়া রয়েছে, আপনারা এখান থেকে দেখে নেবেন মেডিকেল ফিটনেসগুলো। অ্যাপ্লিকেশন ফিস এখানে দেওয়া রয়েছে। অ্যাপ্লিকেশন ফিস আপনাদেরকে 100 টাকা করে দিতে হবে। আর এখানে বলেছে এসসি এসটি পিডব্লিউবিডি ওমেন ক্যান্ডিডেট যারা রয়েছে তাদের কোনো রকম আবেদনের ফিস দিতে হবে না, তারা বিনামূল্যে আবেদন করতে পারবেন। জেনারেল এবং ওবিসি ক্যাটাগরি যারা রয়েছে তাদের 100 টাকা করে আবেদনের ফিস দিতে হবে। আবেদন আপনারা কীভাবে করবেন আমরা আগেই দেখে নিয়েছি। আবেদনের মোড অনলাইন রয়েছে, অনলাইন আপনাদেরকে আবেদন করতে হবে। এখানে অফিসিয়াল ওয়েবসাইট দেওয়া রয়েছে, অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে আপনাদেরকে কিন্তু আবেদন করতে হবে। আইটেমস টু বি আপলোডেড, আবেদন করার সময় কী কী ডকুমেন্টস আপনাদেরকে আপলোড করতে হবে ভিডিও ডেসক্রিপশন বক্সে নিয়োগের নোটিশ দেওয়া থাকবে, সেখান থেকে ডাউনলোড করে বিস্তারিত বিষয় দেখে নিলে আপনারা বুঝে নিতে পারবেন। তো বন্ধুরা, আশা করছি আপনারা ভিডিওটা বুঝতে পেরেছেন। যদি কারো কোনো রকম বুঝতে অসুবিধা হয় ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো ভিডিওটিতে অতি অবশ্যই একটি লাইক করবেন এবং আপনাদের বন্ধুদের সাথে আপনাদেরকে দেখার জন্য বা তাদেরকে ইনফরমেশন দেওয়ার জন্য ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন। কোন জেলা থেকে ভিডিও দেখছেন, কীরকম ভিডিও পছন্দ, ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাহলে সেই সমস্ত জেলার ভিডিও বা সেই সমস্ত ভিডিও সবার প্রথমে প্রকাশিত করা হবে। দর্শকরা যে জেলা থেকে আমাদেরকে বেশি করে কমেন্ট করবেন সেই জেলা ভিডিও সবার প্রথমে প্রকাশিত করা হবে। চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশন অন করে রাখবেন, পরবর্তীতে এরকম লেটেস্ট আপডেটগুলো সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, দেখা হবে পরের ভিডিওতে। তাদের ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের পরিবারের খেয়াল রাখবেন। অল বাংলা স্টুডিও ইউটিউব চ্যানেলের সাথে জুড়ে থাকবেন।